আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ভিডিও করব, আসলে খুবই ইম্পর্টেন্ট যারা হচ্ছে জিক্সার বাইকগুলো চালান। তো অনেক সময় দেখা যায় যে আপনার মিটারে অনেক ধরনের ইন্ডিকেটর অনেক কিছু ইন্ডিকেট করে। যেমন আমার বাইকে যেটা করতেছে সেটা হচ্ছে এই যে অয়েল চেঞ্জের একটা বিষয়, এটা ইন্ডিকেট করতেছে যে মানে 1000 কিলো পার হওয়ার পরে এই জিনিসটা আসলে বাইকে আসে। এবং অনেকে চিন্তা করেন যে আসলে এটা কেন আসলো। এটাও যে 1000 কিলো পার হওয়ার পরে আসে। তো আরও হয়তো বা ডিপলি হয়তো অনেক কিছু থাকতে পারে, কিন্তু এটা আপনি অবশ্যই জিক্সার যেখান থেকে পারচেস করেন বা সার্ভিস সেন্টার যেখানে আছে তাদের সাথে কথা বলবেন। বাট এটা খুবই নর্মালি কিন্তু হচ্ছে চেঞ্জ করা যায়। আমরা আপনাদেরকে দেখাবো যে খুবই ইজি ওয়েতে এটা কীভাবে চেঞ্জ করা যায়। তো এটা চেঞ্জ করতে হলে প্রথমে কী করবেন, বাইকের এই চাবি দিয়ে এটা অফ করে দিবেন মিটারটা। তারপরে এই যে এসিএল যে বাটনটা আছে এটা প্রেস করে ধরে রাখবেন। ধরে রেখে আপনি হচ্ছে আবার এটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে সাথে সাথে দেখবেন যে এই অয়েল চেঞ্জের যেটা এটা ব্লিঙ্ক করতেছে। 3বার ব্লিঙ্ক করার পরে এটা দেখবেন যে হচ্ছে অফ হয়ে গেছে। এরপরে আপনি অন অফ করেন এবং হচ্ছে অন করেন। দেখেন যে আপনার এই অয়েল চেঞ্জের যে লেখাটা ছিল সেটা কিন্তু হচ্ছে চলে গেছে অলরেডি। তো এটা কিন্তু আর আসে নাই। তো আসলে ব্যাপারটা আপনারা খুব ইজিভাবে বুঝতে পারছেন। এবং যারা আমার চ্যানেলে নতুন, এরকম খুঁটিনাটি যদি কোনো বিষয় জানা দরকার পড়ে অবশ্যই বলবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। লাইক এবং কমেন্টস করবেন, যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন।